ছমছমে ভাব। শুনতে পাচ্ছেন কিছু? কিছু শুনতে পাচ্ছেন? আবারও বলছি, একটা ডাক। এটাকেই নিউ টাউনে আতঙ্কের ডাক হিসাবে নাম দেওয়া হয়েছে। নিউ টাউনে বড় বড় অট্টালিকা, কোটি কোটি টাকা খরচা করে মানুষ এই অট্টালিকাগুলোকে কেনে। আর এখানে এবার আতঙ্কের ডাক। বড় বড় অফিস রয়েছে এখানে, তবে রাত বাড়লে এই আতঙ্কের ডাক শোনা যায়। এবং রাস্তাটা একটু দেখানোর চেষ্টা করব, তারপর বলবো ঘড়ির কাঁটায় এখন কটা বাজছে। পুরো শুনশান রাস্তা, তবে যেহেতু নিউ টাউন, এই একটা দুটো গাড়ির অত্যন্ত প্রয়োজনীয়তা থাকলে তবেই এখান দিয়ে পাস করছে। এবং আমরাও এখানে রয়েছি, ভয় তো আমাদেরও লাগছে। আর তার সঙ্গে দেখানোর চেষ্টা করব এখন 11:53, 12টা বাজতে চায়। রাত যত বাড়ছে এই ডাক আরো তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ভূতের নাকি রয়েছে অন্য রহস্য। গা ছমছমে তো একটা পরিবেশ, এইখানে এসে আমার রীতিমতো গায়ে কাঁটা দিচ্ছে। চলুন কার ডাক বা কাদের ডাক আমরাও দেখতে থাকি। বড় বড় রেস্তোরাঁ, অফিস, বড় বড় অট্টালিকা, সন্ধে হলেই ঝাঁ চকচকে আলোয় মুড়ে যাচ্ছে গোটা নিউ টাউন শহর। নিশুতি রাতেও শহরের রাস্তায় ছুটে চলেছে গাড়ি। কলকাতার আধুনিক এই শহর নিউ টাউনের রাস্তায় রাত বাড়লে কানে আসে অদ্ভুত সব আওয়াজ। বৃষ্টি বাদলার দিন শুনশান রাস্তায় আরো জোরালো ভাবেই কানে আসে এই অদ্ভুত শব্দ। আসলে কলকাতার আধুনিক এই শহর নিউ টাউনের রাস্তায় বেড়েছে শিয়ালের দাপাদাপি। নিউ টাউনের বিভিন্ন ব্লকের অলিগলিতে কিংবা রাস্তাতে দল বেঁধে ঘুরে বেড়াচ্ছে শিয়ালের দল। দাঁড়ান দাঁড়ান, অযথা আতঙ্কিত হবেন না। আগে জানুন সত্যি আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন আছে কিনা। শিয়ালের সাথে আমরা একরকম ওটা বসা বললেই চলে। তাহলে 5টা 6টা করে দেখতে পাবে। আচ্ছা, এটা কখন দেখা যাবে? ওই 6:30 7টার দিকে হলে বেশ বেটার টাইম। না, আমরা এখানকার লোকালিটির লোক তো, লোকাল ছেলেপিলে এখানকার অতটা এ হয় না। একটা আতঙ্ক ভয় কি বলতো, ওরা 4-5 জন থাকলে কুকুরের মতন তো অনেকটা ওদের এবার একজন দেখলে হয়তো একজন গেল, একজন থাকলে কি দুজন থাকলে স্বাভাবিক ভয় লাগে। ওরা যখন 5-6 জন যখন বের হবে তখনই এমনি গায়ে থেকে একটা আতঙ্ক আসবে। নিউ টাউনে এই আতঙ্কের ডাক শুনবো বলেই আমরা এসেছিলাম সব কাজকর্ম সেরে বিকেলের দিকে। বিকেল হয়ে সন্ধে হলো, সন্ধে হয়ে রাত 10টা হলো, আতঙ্কের ডাক কিছুই শুনতে পেলাম না। আচ্ছা, তারপর আমরা উদ্ঘাটন করলাম এই আতঙ্কের ডাকের পিছনে আসলে শিয়াল রহস্য আছে। আর আরেকটা কথা মাঝখানে বলে রাখি, একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমে আমরা এই খবরটা দেখেই এখানে এসেছি। এবং রাত 12টার পর থেকে কিছু কিছু সময় আমরা এই আতঙ্কের ডাকটা শুনতে পেয়েছি। তবে আতঙ্ক কিছুই নয়, স্থানীয় বাসিন্দাদের মতে এখানকার শিয়ালরা হয়ে গিয়েছে কুকুরের মতো। মানুষ দেখলে তারা উল্টে পালায়, তার চাক্ষুষ আমি। আপনারাও দেখেছেন এই ভিডিওগুলো যেগুলো দেখালাম, শিয়ালকে ধরতে রীতিমতো আলট্রা জুম করতে হয়েছে আমাদের। অত ভালো ক্যামেরা নয়, তাই জন্য ফেটে গিয়েছে জুম করতে গিয়ে। আর এই শিয়াল দেখাতে গিয়ে আমাদেরও অনেক কাঠঘর পোড়াতে হয়েছে যাকে বলে। সব মিলিয়ে বলতে গেলে শিয়াল আতঙ্কের কিছু বিষয় না, উল্টে সে মানুষ দেখেই পালাচ্ছে। তবে হ্যাঁ, ভয় লাগে সাধারণ মানুষের কাছে, তবে আপনারাও আতঙ্কিত হবেন না। এবং বড় বড় অট্টালিকা অবশ্যই কিনবেন নিউ টাউনে। চলো, ভালো থাকুন, সুস্থ থাকুন।
This channel does not promote any violent, harmful, or illegal activities or fake videos. All contents provided by this channel is meant for an educational purpose only. Also, those sounds heard in this video are not AI created sounds. All these videos made in Newtown are from our channel. ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।